বিনা তেলে চলবে এই ট্রাক্টর। বিশ্বে প্রথম গোবর চালিত ট্রাক্টর বাজারে এনে তাক লাগালো সংস্থা। কিন্তু কিভাবে সম্ভব দেখুন, মস্ত একখানা ট্রাক্টর, কিন্তু এই ট্রাক্টর চলবে কিনা গোবরে? তেল কিংবা ব্যাটারি নয়, ট্যাঙ্কে গোবর ভরলেই গড়গড়িয়ে এগিয়ে যাবে এই ট্রাক্টর। ভাবছেন মশকরা করছে? একেবারে না। গোবর চালিত ট্রাক্টর আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছে এক ব্রিটিশ সংস্থা। সংস্থার দাবি এটাই বিশ্বের প্রথম সম্পূর্ণ গোবর চালিত ট্রাক্টর। ট্রাক্টরটি তৈরি করেছে বেনামান নামে এক ব্রিটিশ কোম্পানি। গোবর দ্বারা চালিত এই ট্রাক্টরের নাম রাখা হয়েছে T7। ট্রাক্টর নির্মাণকারী সংস্থার তরফে জানানো হয়, গোবর থেকে যে মিথেন গ্যাস উৎপন্ন হয় সেই মিথেন ব্যবহার করা হয় এই ট্রাক্টরে। মূল গাড়ির পেছনে রয়েছে একটা ক্রায়োজেনিক ট্যাঙ্ক, যেখানে মিথেন গ্যাস শীতল করে